প্রিয় ভিউয়ার্স, আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন তবে আপনার এই টিপসটি খামার জীবনকে পাল্টে দিবে। আপনি যদি একদিন বয়সী বাচ্চাগুলোকে ব্রুডিং করেন, দেখেন এই যে বাচ্চাগুলোর পানির পাত্রে পাথর দেওয়া হয়েছে যাতে করে বাচ্চাটা ভিজে না যায়। বাচ্চাটা যখন খামারে ব্রুডিং করবেন, বাচ্চাগুলোকে ব্রুডারে ছাড়ার পর কিছু বাচ্চাকে পানি খাওয়া ধরিয়ে শিখিয়ে দেবেন। দেখেন এই যে দেখেন ট্রিকটা দেখেন, কয়েকটা বাচ্চাকে যখন আপনি পানি খাওয়া ধরবেন, দেখেন অটোমেটিকলি সব সিরিয়াল লাগবে, সিরিয়াল লাগবে, সিরিয়াল লাগবে, শিখিয়ে দিতে হবে। আমি দেখাচ্ছি কিভাবে টাইগার মুরগির বাচ্চাকে পানি খাওয়াতে হয়। একদিন বয়সী বাচ্চাকে দেখেন, যখন বাচ্চাগুলো ব্রুডারে ছাড়বেন, কয়েকটা বাচ্চাকে ধরে